আসসালামু আলাইকুম। এটি একটি সনি টিভি। আপনার মডেলটি ভালোভাবে লক্ষ্য করতেছেন। আমরা ব্যাক কভারটা খুলে ফেলেছি। এটা হচ্ছে মাদারবোর্ড দেখা যাচ্ছে, পাশে হচ্ছে ইনভার্টার অথবা পাওয়ার বোর্ড দেখা যাচ্ছে। সো প্রবলেম ছিল টিভিটি অন হয়ে বারবার অফ হয়ে যেত। টিভিটি অনেক ডাস্ট ছিল। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজটি সম্পূর্ণ করি। স্যার অনেক খুশি হয়েছে। খুব রিজনেবল প্রাইসে করে দিয়েছি। টিভিটি এখন আমরা অন করব। অন করার পর দেখেন যে এখন কিন্তু বন্ধ হচ্ছে না, খুব সুন্দর চলতেছে। যাদের টিভি রিলেটেড সার্ভিস প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবে দ্রুত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।